चाहिए कि हमारे महापुरुष कौन है, कौन हमें आज इस अवस्था में पहुंचा है, किसके बदौलत आज हम लिख रहे हैं, किसके बदौलत आज हम पढ़ रहे हैं, किसके बदौलत आज हम अच्छे अच्छे कपड़े पहन रहे हैं, किसके बदौलत आज हम सरकारी नौकरी में जा रहे हैं, प्राइवेट नौकरी में जा रहे हैं, ये जानकारी हमें होनी चाहिए कि किन महापुरुषों के बदौलत आज हम इस अवस्था में पहुंचे। तो हमें ये जानकारी नहीं है। तो समाज में परिवर्तन तभी आ सकता है जब जागरूक व्यक्ति समाज में जागरूकता फैलाने का काम करता है। इसके लिए मैं कोटि कोटि धन्यवाद देता हूँ हर अजीत एवं बाबू का, जो समाज में जागरूकता फैलाने का काम कर रहे हैं। इतना आसान काम नहीं है। आज अजीत बाबू जो काम किए हैं 9 साल से लगातार कर रहे हैं, इतना आसान काम नहीं है। अपने समाज को आईना दिखाने का काम कर रहे हैं, उन्हें बता रहे हैं कि आपका सूरत खराब है, आपके चेहरे में काली लगा हुआ है, वो गुस्सा बबूला होकर के उसे अटैक कर सकता है। शुरुआती दौर में हमें पता है उसके साथ में कितना परेशानी आई होगी। आज 9 साल के बाद में हम लोग आए, कुछ लोग जागेंगे, अगला साल होगा और कुछ लोग आएंगे, लेकिन शुरुआत करना इतना आसान बात नहीं है। 9 साल पहले उन्होंने शुरुआत किया, इसलिए फिर से धन्यवाद एक बार उनके लिए, जोरदार ताली। तो ये जागरूकता समाज में हमें लानी होगी। जब तक हम लोग ये जागरूकता समाज में नहीं लाएंगे, अपने समाज से लड़ाई लड़ना होगा, दूसरे समाज से लड़ना होगा, दूसरे लोग हमें ये काम करने नहीं देगी, लेकिन हमें ये लड़ाई लड़ना होगा हमारे समाज के लिए। तो हमारे महापुरुष कौन है, इसे हम जब तक नहीं जानेंगे तब तक हम लोग कुछ नहीं कर सकते। आज एक तरफ हम लोग शहीद महिषासुर की शहादत दिवस मना रहे हैं और एक तरफ तथाकथित दुर्गा देवी की पूजा की जा रही है। तो इतिहास के पन्नों से निकाल कर देखते हैं तो सप्तमी पाठ जाकर देखिएगा दादा, सप्तमी पाठे जाए पर देखिए सप्तमी पाठे की जगह लिखा रही है कतटा सत्य कतटा मिथ्या। हमें जाने बुद्धिजीवी जरा रही है तारा किंतु तार विचार करे नहीं, हमें कैलकुलेशन बोल छी। सप्तमी पाठे लिखा रही है कि दुर्गा जखन शहीद महिषासुर संगे युद्ध करते जाए तखन वह संगे 5 अरब रथी थके, 5 अरब रथियों के साथ में पहले युद्ध की, उसके बाद जाकर के महिषासुर के में युद्ध करना पड़ा। 5 अरब रथियों के साथ मतलब एक रथी जो जिसका घोड़ा होता है रथ होता है उसमें योद्धा बैठा होता है वो रथ, उसे रथी कहते हैं। पहले एक रथी वह साथ एक निश्चय सारथी हो गए, पहले से समय युद्ध करार जो 5 अरब रथी तार साथ 5 अरब जो सारथी थके तो टोटल कत हो 10 अरब। এবারে 10 অরব যারা ছিল তারা সব যুবক ছিল, ছোটা তো ছিল না, তাহলে নিশ্চয় তাদের সবার বিয়া হয়ে গেছে, তাহলে তাদের যদি এক একটা স্ত্রী তাদের বউ থাকে তাহলে 10 অরব আরো এড করো তাহলে টোটাল কত হচ্ছে দাদা 20 অরব। 20 অরব যদি তাদের নিশ্চয় তাদের মা বাবা হবে, একটা মার একটা বাবা যদি থাকে তাহলে 20 অরব আরো যোগ করো তাহলে কত হচ্ছে 40 অরব। 40 অরব আবার আমি বলি কি সবারই যদি একটা করে যদি বাচ্চা থাকে তাহলে আরো 10 অরব এড করে লাভ তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে 50 অরব। আজ আমাদের দেশের যে স্থিতি 130 অরব আবাদিতে বেরোজগারির কারণে আমরা চলে এসেছি, আর্থিক সংকটে আমরা চলে এসেছি, অনেক রকমের অসুবিধা আজকে আমরা অনেক রকমের অসুবিধা ভোগ করছি, ভালো স্কুল নেই, ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই, সব ভোগ করছি। তো আমরা তাই সেই সময় 50 অরব পপুলেশন কিভাবে কন্ট্রোল করতে পারলে তো আপনারা বুঝো। আজকে ডেটে পুরো বিশ্বের জনসংখ্যা মোটামুটি 7 থেকে 8 অরব রয়েছে। আজকে আজ থেকে হাজারো হাজারো বছর আগে শুধু লড়ার জন্য যে খানদানটাকে আমরা ক্যালকুলেশন মিনিমাম ক্যালকুলেশন করলাম 50 অরব সম্ভব দাদা, বুঝতে হবে নাকি? তাহলে এই সব ব্যাপারে ক্যালকুলেশন গেল না যদি আমরা চলে আসি তাহলে আমরা বুঝতে পারি কতটা সত্যি কথা মিথ্যা। তাহলে অনেক কিছু রয়েছে ইতিহাসের পড়াতে পূর্ববক্তা অনেক কিছু বলে গেছে, নেক্সট যারা বক্তা আসবে তারা অনেক কিছু বলবে। আমি একটু ছোট মতো সম্বন্ধে একটু বলি, আমি বিকাশ কুমার সইস, আজ থেকে 3 বছর আগে যখন আমি নিজের সমাজকে তাকাচ্ছিলাম তখন আমার সমাজে দেখছিলাম অশিক্ষা বেরোজগারি ভুখমরী নেশা করে অনেক কিছু দেখছিলাম, আমাদের সমাজ সংগঠিত ছিল না, যে সমাজ থেকে আমি আসি সইস সমাজ। সেদিন সংকল্প নিলাম কি ভারতবর্ষে যেখানে আমার জাতি রয়েছে তারাকে একজুট করব, আমার মধ্যে কোনো জাতি ছিল না, এই কারণে বিচারধারা আমি নিলাম আমাদের মহাপুরুষের বাবা সাহেব বিচারধারা নিয়ে পড়ে চলি। কারণ স্টাডি করলাম পড়লে তো বাবা সাহেব জায়গাতে লিখেছে কি তুম যদি তুম জাগে তো কুছ লোক জরুর জাগা দেনা। তো সেই জায়গাবার জন্য বললাম ঠিক আছে প্রথম নিজের সমাজকে জাগাই আর তার সাথে সাথে অন্য অন্য সমাজে যায় অন্য অন্য মঞ্চে যায় পরে জ্ঞান বুদ্ধি বিবেক নিয়ে নিজের কথা রাখারও চেষ্টা করলাম আর অনেকে বুদ্ধিজীবীর কথা শোনারও চেষ্টা করলাম। সেই বুদ্ধি নিয়ে আমাদের সমাজকে যখন জায়গায় বেরোলাম তাহলে আজকে আমার অনেকে পিলার দাঁড়িয়ে গেছে 3 বছর মাথাতে, আজকে আমরা শিক্ষার দিকে অনেক কাজ করলাম, আজকে আমরা বেরোজগারি দূর করার জন্য ছোট ছোট কাজ করছি। তো আজ যখন আমরা নিজের সমাজ দেখছি প্রায় প্রতিটা সমাজ আছে, আজ যদি সংগঠিত রয়েছি সবার থেকে বড় কাজ যদি দেখবে তো নিজের পরিবার নিজের সমাজকে যদি দেখতে গেলে পেয়ে যাবে। কারণ কি আমাদের মধ্যে একটা জিনিস রয়েছে যখন কেউ আগে বাড়তে চেষ্টা করে তো অনেকজন রয়েছে তার পাটা ধরে টানার চেষ্টা করে,
অজিত বাবু যদি একটা কাজ করছে, ভালো কাজ করছে, তো অজিত বাবু এখানে সাক্ষাৎ প্রমাণ রয়েছে, আর পা ধরার জানার চেষ্টা অনেকজন আর করছে, তাই সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। আমরা সমাজে যখন যাই করে দেখলাম, তাহলে প্রবলেম কি ছিল? সমাজের অশিক্ষিত মানুষরা প্রবলেম লয়, যারা কিছু বুঝে না, যারা পড়ালেখা করে না, তারা সমাজের কিন্তু অসুবিধা ক্রিয়েট করে নাই। সমাজের অসুবিধা কারা ক্রিয়েট করেছে? যখন অনেক স্টাডি করে দেখলাম, তো বাবা সাহেব দেখছি যে কথাটা বলে গেছে, সেই কথাটা একদম 100% সত্যি কথা বলে গেছে। বাবা সাহেব 1956 রামলীলা ময়দানে নিজের যখন অন্তিম ভাষণ সভাকে সম্বোধিত করে বলছিল, সে সময় কাঁদে কাঁদে বলছিল বাবা সাহেব কি মুঝে মেরে সমাজ কে পড়ে লিখে লোগোনে ধোকা দেনে কা কাম কিয়া, মুঝে মেরে সমাজ কে পড়ে লিখে লোগোনে ধোকা দেনে কা কাম কিয়া হ্যায়। এটা সত্যি কথা, বাস্তবিক কথা। সমাজ খারাপ অবস্থাতে মূর্খ লোকের জন্য নাই, সমাজ যদি খারাপ অবস্থাতে চালাক লোকের জন্য আছে। কারণ কেন? ওয়ার ডেভেলপ পজিশনে যখন পৌঁছে যায়, তখন ওয়ারা কোনো মতে মিলে না কি আমার পজিশনে কি অন্য জনা পৌঁছে যায়, তার জন্য ওরা সমাজে উচিত জাগরুকতাটা ফেলায় না। এই কারণে সমাজ নির্মাণ হওয়ার পর, আজকে দেশের আজাদির 73 বছর হয়ে যাওয়ার পরও আমাদের সমাজ একটা অন্ধকারে রয়েছে। তাহলে সে অন্ধকার উজালা তখনই হবে যখন বাবা সাহেবের কথা অনুযায়ী আমরা যখন পথে চলবো। শুধু বাইরে বাবা সাহেবের কথা না, আমাদের সমস্ত মহাপুরুষকে স্টাডি করে নিয়ে উনি সমস্ত জিনিসকে নির্মাণ করেছে। আজকে এই যে একটা সাবজেক্ট ছিল আমাদের, যেটা এনআরসির ওপরে, সেটা থেকে অনেক সুবিধা আপনারা সবাই জানেন। তাই এনআরসি যখন আমাদের দেশে লাগু করা যায় কি লাগু করা যায় না, সেটাকে এখন কিন্তু ধরাতে যায় পর আমাদের যে জনতা রয়েছে তাকে জানতে হবে। আর আমাদের সংবিধানের পাতাতে লেখা আছে আর্টিকেল 14 টু 18 যখন যায় দেখবে, তো আর্টিকেল 14 থেকে 18 তখন পরিষ্কার লেখা আছে কি সবাইকে সমান অধিকার রয়েছে। এই ভারতবর্ষে সমস্ত জাতি লিঙ্গ ভেদ সমস্ত সমান অধিকার রয়েছে। তারা অসাংবিধানিক কাজ করতে পারে না, কিন্তু সাংবিধানিক সমস্ত কাজ করতে পারে। আর ভারত মানে যেটা সংবিধান পাতাতে বাবা সাহেব প্রথমে লিখে দিয়েছে, ইন্ডিয়া দ্যাট ইজ ভারত, এটা ভারত বটে। ইন্ডিয়া মানে ভারত, এটা সবার দেশ। যেখানে প্রথম পাতাতে প্রথম লাইনে লিখা আছে কি স্বতন্ত্র ন্যায় বন্ধুতা, কিন্তু আজ যখন আমি নিজের সমাজে দেখলাম, তো আমাদের সমাজে দেখছি কি সমতা এখনো পর্যন্ত আসে নাই, এখনো পর্যন্ত আমরা ন্যায় পাচ্ছি না, এখনো পর্যন্ত আমরা স্বতন্ত্র নাই। তো এই যে স্বতন্ত্রতা ন্যায়ের বন্ধুতা, যতক্ষণ না সমাজ স্থাপিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা একটা উন্নত জায়গাতে পৌঁছবো না। আর তার যে জিম্মেবারি প্রত্যেকটা যে সমাজ রয়েছে, তাদের সমাজের যে নেতৃত্ব কর্তা রয়েছে, তাদের রয়েছে সমস্ত নেতৃত্বকর্তা, তাদের এটা দায়িত্ব রয়েছে কি যে সমাজকে জাগরুক করো। আর তাদের ভিতরে এই ভেদটা কোনোদিন আনো না কি আমি একটা আলাদা জাতির, তার জন্য আমি একটা আলাদা জাতির সাথে যাবো না বা ওর সঙ্গে কাজ করবো না। কারণ আমরা প্রথমে জানি যখন আমরা স্টাডি করছি ইতিহাস বাংলা লেখা আছে কি যখন ভারতীয় কিনা আসে তখন বর্ণ ব্যবস্থা লাগু করে, আর বর্ণ ব্যবস্থা যখন লাগু করে তাহলে সেই বর্ণ ব্যবস্থাতে আমরা শূদ্র, আর শূদ্র মানে আমরা সবাই এক সমান। জাতি তো পরে হয়েছে, 6743টা জাতি তো পরে খণ্ড করা গেছে, তার মধ্যে আরো গোত্র তো পরে খণ্ড করা গেছে। তাহলে ইতিহাসের প্রথম পাঠ করে দেখবো আমরা বর্ণ হিসাবে শুধু, তার জন্য আমরা সবাই এক সমান। এই বিচারধারা নিজের সমাজের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করছি। সেই হিসাবে যখন আমরা কাজ করতে চলি, অনেক জনাতি গেলে আসে বলে কি ভাই আলাদা বড় সংগঠনে কাজ করতে হবে, তো আমরা অবশ্য বড় বড় যারা সংগঠন, অনেকে ভারতবর্ষের সংগঠন যারা এসসি ওবিসি মাইনরিটিস শিখ বৌদ্ধ বলি জ্ঞান ধর্মকে নিয়ে পরে চলছে, তাদের সাথে আমরা সর্বদা সহিষ্ণু একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে রয়েছি। তাদের প্রতিটা জায়গায় প্রতিটা কার্যক্রম আমরা সব রকমের রয়েছি। আমাদের কাছে যদি ইনফরমেশন আসে আমরা তার সেই জায়গায় দাঁড়াবো, যদি আমরা আমাদের কাছে ইনফরমেশন না আসে প্রতিক্রিয়া যদি পাই তাও কিন্তু আমরা দাঁড়াবো। আজ যে দেশের স্থিতি বলা যেতেই পারে কি কিছুদিন আগে এই মানে সন্ত রবিদাসের মন্দির দিল্লিতে যে ধ্বস্ত করা গেছে, তো এখানে বোঝা যেতে পারে কি আজ পর্যন্ত আমাদের সাথে ভেদাভেদ রয়েছে, তার জন্য সেই মন্দিরটা ধ্বস্ত করা গেছে। সেইখানে যে আন্দোলনকারী সমস্ত আন্দোলনকারীর মধ্যে 96 জনাকে আজকে জেলের মধ্যে দেওয়া হয়েছে। তাহলে এইসব যে ব্যাপারগুলো রয়েছে, আজ পর্যন্ত আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে আমাদের সম্মানের জন্য। এই কিছুদিন আগে মধ্যপ্রদেশে একটা কাণ্ড হচ্ছে, দুটো ছোটো ছোটো বাচ্চাকে, নির্মম বাচ্চা, একটা 12 বছরের ছেলে, একটা মেয়ে আর একটা 10 বছরের ছেলে, তাকে মারে মারে পিটে পিটে মেরে মেরে দেওয়া হয়েছে। কি কারণে? যখন আমাকে জিজ্ঞাসা করা হলো আপনি একে মেরেছেন বাল্মীকি সমাজ থেকে গেলে, তখন বলছে কি আমাকে ভগবান আদেশ দিয়েছে মারার জন্য। তাই ছোটো ছোটো বাচ্চাকে ভগবান আদেশ দিয়েছে মারার জন্য, তাহলে কোন ভগবান আদেশ দিয়েছে? তা আজ পর্যন্ত আমাদেরকে এই অবস্থা আমাদের ঘটছে। তাহলে আজ যদি বলবি আমরা সহি রূপে যদি আমরা আজাদ হয়েছি, তাহলে এটা একদম মিথ্যা কথা, আমরা এখনো পর্যন্ত সহি রূপে আজাদ হই নাই। কারণ যদি আজাদ হইতাম তাহলে এত আন্দোলন আমাদের করতে হইতো না। আজকের দিনে যেটা করছি সেরকম আন্দোলন, আজকে যে আন্দোলন আমরা করছি সে আন্দোলনটা আজাদের সময় এত আন্দোলন হলে যত আন্দোলন আজ ভারতবর্ষে এখন আজকের দিনে হচ্ছে। তাহলে আজকেও আমরা মানসিক রূপে গোলাম রয়েছি, এই মানসিক রূপের গোলামিটাকে আমাদেরকে দূর করার জন্য আমাদেরকে এইরকম কার্যক্রমে আসতে হবে, এইরকম কার্যক্রমকে আমরা উদ্যোগ নিয়ে পরে করতে হবে, আর আমাদের সমাজে একটা সচেতনা আনতে হবে। এই বলে আমি এর বক্তব্য শেষ করব, আর অনেক ইম্পর্টেন্ট একটা কাজ হচ্ছে, তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তাই আমার সঙ্গে যারা যারা এসেছে আমার টিম সহিষ্ণুতা অ্যাসোসিয়েশনের ভাইরা একটু সামনে আসবে সবাই।
एक सबा सबा हाथ जोड़ कर विदा निब एक सबा आस যারা যারা আছো তারা একটু সামনে আসবেন, চন্দ্রানী একটু আসবেন সামনে। অনেক অনেক দেরি পর্যন্ত বললাম, কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন, আমাকে শুনলেন অনেক অনেক ধন্যবাদ। শহীদ মহিষাসুরের চরণে আবার শতকটি প্রণাম জানাই আমি নিজ বক্তব্য শেষ করি। শহীদ মহিষাসুর জিন্দাবাদ, শহীদ মহিষাসুর জিন্দাবাদ, শহীদ মহিষাসুর অমর রহে, শহীদ মহিষাসুর অমর রহে। নীলা সালাম, জয় ভীম সাথিয়ো।